পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত মানুষ সবসময় পরিবেশের উপর নির্ভরশীল। পরিবেশের সাথে তাল মিলিয়ে সবকিছু করতে হচ্ছে। খাদ্য, বাসস্থান, আসবাব বা পোশাক প্রতিটির জন্যই মানুষকে নির্ভর করতে হচ্ছে পরিবেশের উপর। যে কারণে আমাদের সবার উচিত পরিবেশের সাথে সামঞ্জস্য রক্ষা করে চলা, পরিবেশের সাথে ভারসাম্য রেখে নিজেদের যাবতীয় কাজ করা, যাতে পরিবেশের ক্ষতি না হয়। কিন্তু আমরা পরিবেশকে রক্ষার বদলে নিজেদের স্বার্থে প্রতিনিয়ত পরিবেশের উপর অত্যাচার চালাচ্ছি। আমাদের লোভ আর ভোগবিলাসিতার কারণে পৃথিবীর পরিবেশ, জীবজগতের অস্তিত্ব সবকিছু আজ বিপন্ন। ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, খরা, মহামারী, অতিমারি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমরা এই পরিবেশের অস্তিত্ব কতটা সংকটের মুখে ফেলছি। প্রতিটি দুর্যোগের পর আমরা বুঝতে পারছি প্রকৃতির উপর আমাদের এই অত্যাচার অর্থাৎ পরিবেশ দূষণের ফলাফল কতটা ভয়াবহ। কিন্তু কেন বাড়ছে এই পরিবেশ দূষণ, আমরা কি জানি? আমাদের প্রয়োজন, প্রতিদিনের চাহিদা এবং বিলাসিতা পূরণের জন্য আমাদের চারপাশে গড়ে উঠছে শিল্প কারখানা, যা তৈরির জন্য নদী নালা ভরাট করা হচ্ছে, গাছপালা কাটা হচ্ছে সবসময়, এবং বাড়ছে পরিবেশ দূষণ। আমাদের যাতায়াতের জন্য আমরা যে সকল যানবাহন ব্যবহার করি তা থেকে বের হওয়া কালো ধোঁয়া আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ। এই কালো ধোঁয়ায় থাকা কার্বন ডাইঅক্সাইড পরিবেশের ক্ষতি করে এবং উষ্ণতা বৃদ্ধি করে, যার কারণে মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বাড়ছে। আর এর কারণে আগামী 50 বছরের মধ্যে পৃথিবীর অনেক দেশের সাথে সাথে বাংলাদেশেরও অনেক নিম্নাঞ্চল পানির নিচে তলিয়ে যেতে পারে। একটি অবাক করা বিষয় হলো, প্লাস্টিক এবং পলিথিনের মতো বস্তুগুলো মাটিতে মিশে যেতে প্রায় 450 বছরেরও বেশি সময় নেয়। আর প্লাস্টিক এবং পলিথিন অপচনশীল হয়, এরা মাটিতে থাকাকালীন সময়ে বিষাক্ত গ্যাস নির্গত করে, আর এরা মাটির গুণাগুণ নষ্ট করে, যার কারণে মাটি দূষিত হয়। আর ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য যে সকল কৃত্রিম রাসায়নিক সার ব্যবহার করা হয় তার জন্য মাটির উর্বরতা নষ্ট হয় এবং মাটি দূষিত হয়। বাসস্থান তৈরি, কারখানা তৈরি কিংবা আসবাবপত্র তৈরির জন্য গাছপালা কাটা হয়ে থাকে। এর ফলে আমাদের পরিবেশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটি দেশের পরিবেশ রক্ষা এবং জীববৈচিত্র্যের জন্য তার আয়তনের 25% বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশেই এই পরিমাণ বনভূমি নেই। বাংলাদেশেও এই বনভূমির পরিমাণ মাত্র 7.5%, যা পরিবেশের উপর আমাদের অত্যাচারেরই একটি প্রতীক। গাছ পরিবেশের বন্ধু, এমনটা আমরা সবাই বলে থাকলেও কিছু কিছু গাছ পরিবেশের জন্য হুমকি স্বরূপ, যেমন ইউক্যালিপটাস, আকাশমণি, রাবার, সেগুন, রেইন ট্রি ইত্যাদি। এসব গাছ লাগানোর কারণে পরিবেশের কোনো উপকার তো হয়ই না, বরং অনেক বেশি অপকার হয়। পরিবেশ রক্ষা ও বনায়নের জন্য বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। কিন্তু ইউক্যালিপটাস, আকাশমণি, সেগুন, রাবার, রেইন ট্রি এবং ঝাউয়ের মতো গাছপালাগুলো পরিবেশের জন্য উপকারী তো নয়ই, বরং অনেক বেশি হুমকি স্বরূপ এবং মারাত্মক ক্ষতিকর। কিন্তু কেন ক্ষতিকর? আসুন সেই কারণগুলো জেনে নিই। পরিপক্ক ইউক্যালিপটাস, সেগুন বা আকাশমণি গাছ যেখানে থাকে তার আশেপাশের মাটি শুষ্ক, রুক্ষ এবং অনুর্বর থাকে, কারণ ইউক্যালিপটাস বা সেগুনের মতো গাছগুলো অতিরিক্ত মাত্রায় ভূগর্ভস্থ পানি শোষণ করে থাকে, যার কারণে এই গাছগুলো যে অঞ্চলে বেশি থাকে সেই অঞ্চলের জলাশয় এবং খালবিল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং সেখানে খরা হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। ইউক্যালিপটাসের পাতায় এক ধরনের অ্যান্টিসেপটিক থাকে, যার কারণে এর নিচে ছোট ছোট উদ্ভিদ জন্মাতে পারে না, আর এই পাতা মাটিতে পড়লেও তা পচে মাটির গুণাগুণ নষ্ট করে এবং উপকারী কীটপতঙ্গ মেরে ফেলে।
আর এসব গাছের ক্ষতিকর প্রভাব এতটাই প্রবল থাকে যে এসব গাছ কেটে ফেলার পরেও ওই অঞ্চলের মাটির উর্বরতা ফিরে আসতে প্রায় ২০ বছরেরও বেশি সময় লাগে। এসব গাছের পাতা বেশ বিষাক্ত এবং দুর্গন্ধময়, আর এসব গাছের পাপড়িহীন ফুলের রেণু বাতাসে সহজে ছড়িয়ে পড়ে এবং তা শ্বাসনালীতে ঢুকে শ্বাসকষ্ট সহ নানা ধরনের রোগব্যাধি তৈরি করে। এসব গাছ পশু পাখি এবং কীটপতঙ্গের খাদ্য শৃঙ্খলকে ব্যাহত করে, যার কারণে যেসব অঞ্চলে এই গাছগুলোর পরিমাণ বেশি ওইসব অঞ্চলে পশু পাখির সংখ্যাও তুলনামূলকভাবে কম হয়। সারা দেশে প্রায় ৫০০ কোটিরও অধিক এসব বিদেশি ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের আগ্রাসনে আমাদের দেশীয় গাছগুলোর উৎপাদন ব্যাহত হচ্ছে। অথচ এসব গাছের জায়গায় যদি একটি ফলের গাছ বা ওষুধি গাছ লাগানো হতো তাহলে আমাদের চারপাশের প্রাকৃতিক সম্পদকে আরও সমৃদ্ধ করতে পারতাম আমরা, এবং মাটির উর্বরতা শক্তিও বৃদ্ধি করা যেত। সাথে এই গাছগুলো হতে পারত পাখিদের অভয়ারণ্য। মানুষের খপ্পরে পড়ে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে পৃথিবীতে জীববৈচিত্র্যের সংখ্যা দিন দিন কমে আসছে। বাংলাদেশেও জীববৈচিত্র্যের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি কমে গেছে। এবার বাংলাদেশের কিছু বিলুপ্তপ্রায় প্রাণী এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে দেখে নেওয়া যাক। সজারু সাধারণত পাতা, পাখি, ইঁদুর, ছোট গাছপালা, গাছের শেকড় এবং পোকামাকড়ের লার্ভা খেয়ে জীবন ধারণ করে থাকে। এটি ফসলের ক্ষেতে অন্যান্য জীবজন্তুর পাহারাদার হয়ে থাকে। সে তার বিষাক্ত কাঁটার হুল ফুটিয়ে যে কোনো ধরনের বড় প্রাণীকেও ঘায়েল করতে পারে। গন্ধকুকুল প্রায় সব ধরনের ফল, বিভিন্ন ছোট ছোট প্রাণী, ইঁদুর, কাঠবিড়ালি, ছোট পাখি, টিকটিকি, তাল ও খেজুরের রস এবং পোকামাকড়ের লার্ভা খেয়ে জীবন ধারণ করে থাকে। এরা ফসলের জন্য ক্ষতিকর প্রাণীদের নির্মূলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শেয়াল সাধারণত মৃত প্রাণীর মাংস, ইঁদুর, টিকটিকি, হাঁস, মুরগি এবং কাঁকড়া খায়। এরা মরা, পচা, দুর্গন্ধযুক্ত প্রাণী খেয়ে পরিবেশকে গন্ধমুক্ত এবং ইঁদুর খেয়ে ফসল রক্ষা করে। হাতি সাধারণত নিরামিষভোজী। এরা কলা গাছ, বনের ছোট ছোট গুল্ম জাতীয় গাছপালা খেয়ে জীবন ধারণ করে থাকে। এরা বড় গাছের বীজ জঙ্গলে ছড়িয়ে দেয় এবং বনের ছোট ছোট গাছপালা খেয়ে বড় গাছকে বেড়ে উঠতে সাহায্য করে। এরা বায়োমাস নিয়ন্ত্রণ করে এবং বনের ঘনত্ব বাড়তে সাহায্য করে। এরা কচি পাতা, নরম ঘাস, অঙ্কুরিত চারা, ফল, গাছের ডাল, শৈবাল এবং ছত্রাক খেয়ে জীবন ধারণ করে। এরা সাধারণত কম আঁশযুক্ত খাবার খায়, তাই এদের পরিপাক খুব দ্রুত হয়। লজ্জাবতী বানর গাছের কচি পাতা, ফুল, ফল, বীজ, পাখির ডিম খেয়ে জীবন ধারণ করে। পানির চাহিদা মেটাতে এরা শিশির লেগে থাকা পাতা অথবা পানিবহুল লতাগুল্ম খায়। বনের পরিধি বাড়াতে এবং বনজ ফলমূলগুলোর প্রজনন বাড়ানোর পাশাপাশি বনের সমগ্র ইকোসিস্টেমকে তারা সমৃদ্ধ করে। হনুমানের এই প্রজাতিটির খাদ্যের প্রায় ৪৭% হলো বিভিন্ন ধরনের গাছের পাতা, আর 14% হলো ফল এবং বীজ। এরা সাধারণত খাদ্য গ্রহণ শেষে ফলের বীজ বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা মূলত বনকে নতুন জীবন দান করে। তাই এই হনুমান বিপন্ন হলে বাংলাদেশের প্রাকৃতিক বনায়নের জন্য তা মারাত্মক হুমকি স্বরূপ। ভাল্লুকের এই জাতটি গভীর বনে ফলমূল, পোকামাকড়, ব্যাঙ, লার্ভা সহ বিভিন্ন ধরনের ছোট প্রাণী শিকার করে। বনের ইকোসিস্টেমকে সমৃদ্ধ করতে এই ধরনের ভাল্লুক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা বনের গভীরে বড় বড় বৃক্ষ সহ ফলমূলের গাছ সৃষ্টি করে গুইসাপ সাধারণত পচা গলা প্রাণীর দেহ, ইঁদুর, কাঁকড়া, সাপ এবং কাছিমের ডিম খেয়ে জীবন ধারণ করে। এরা পচা গলা দুর্গন্ধযুক্ত প্রাণীর দেহ, ইঁদুর, পাখি, সাপের ডিম খেয়ে পরিবেশকে বসবাস উপযোগী রাখে।
বনবিড়াল বা চিতাবিড়াল সাধারণত ইঁদুর, খরগোশ, বনমোরগ, হাঁস, ব্যাঙ সহ বিভিন্ন ধরনের ছোট প্রাণী খেয়ে বেঁচে থাকে। এরা ফসলের বিভিন্ন ক্ষতিকর প্রাণী শিকার করে এবং কৃষকদের উপকার করে। আমাদের দেশের স্থলভাগে যেমন অনেক সুন্দর সুন্দর প্রাণী আছে, ঠিক তেমনি আমাদের দেশের জলভাগেও অসম্ভব সুন্দর সুন্দর কিছু মাছের প্রজাতি আছে, যাদেরকে চাইলেই সহজে উৎপাদন, সংরক্ষণ এবং লালন পালন সম্ভব। কিন্তু আমাদের দেশের কিছু অসাধু অ্যাকুরিয়াম ব্যবসায়ীরা বিদেশ থেকে ভয়ঙ্কর এবং রাক্ষসে মাছ এনে দেশের বাজারে বিক্রি করেন এবং মানুষজন শখের বশে সেগুলো নিয়ে পুষতে শুরু করে এবং একটু বড় হওয়ার পর সেগুলো নদী বা জলাশয়ে অবমুক্ত করে, যার ফলে আজ সারা দেশের বিভিন্ন জলাশয়ে নরখাদক মাছগুলো ছড়িয়ে পড়েছে এবং এসবের কারণে দেশীয় মাছগুলো নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এবার কয়েকটি বিদেশি রাক্ষসে মাছ সম্পর্কে জেনে নেওয়া যাক। ছুরির মতো ধারালো তীক্ষ্ণ দাঁত এবং শক্তিশালী চোয়ালের মিঠা পানির রাক্ষসে মাছ এটি। দেশের বিপুল পরিমাণ মানুষ এ ধরনের রাক্ষসে মাছ পুষেন। দেশীয় প্রজাতির নিরীহ মাছগুলোকে রক্ষা করতে হলে এই শৌখিন অ্যাকুরিয়াম মাছ হিসেবে এসবের আমদানি বন্ধ করা প্রয়োজন। ডাইনোসর ইল মাছটিকে শান্ত এবং ভদ্র মনে হলেও বিবর্তনের পরেও পৃথিবীতে কোটি কোটি বছর ধরে এটি টিকে থাকার অন্যতম কারণ হচ্ছে ড্রাগন বা ডাইনোসরের মতো এর স্বভাব ও বৈশিষ্ট্য। এই মাছটি আকারে অনেক ছোট হলেও একে অবহেলা করার কোনো উপায় নেই। এই মাছটিকে অবহেলা না করে এর থেকে দূরে এবং নিরাপদে থাকাই দেশ এবং জাতির জন্য মঙ্গল। ভয়ানক রাক্ষসে একটি মাছ হলো পিরানহা। রক্তের গন্ধে মাতাল হওয়া পিরানহা একজন মানুষকে তার ছুরির মতন ধারালো দাঁতের কামড়ে সাবার করতে সময় লাগে মাত্র 5 মিনিট, যার দাঁতের কামড়ের ওজন প্রায় 34 কেজি। এই নিষিদ্ধ মাছটিকেও অ্যাকুরিয়ামের জন্য আনা হয়েছিল, কিন্তু ইতিমধ্যে দেশের অনেক জলাশয় এই মাছটির দখলে চলে গিয়েছে। যেসব জলাশয়ের মধ্যে থাকা দেশীয় প্রজাতির মাছগুলোকে এই পিরানহা মাছ এক নিমেষে শেষ করে দিতে পারে। দুর্দান্ত শক্তিশালী রাক্ষসী এই মাছটি ক্ষুধার্ত হয়ে উঠলে সে জলজ বা উভচর যে কোনো প্রাণীকে শিকারে পরিণত করতে পারে। তাই তার সাথে যেখানে অ্যাকুরিয়ামে অন্য কোনো প্রজাতি রাখা অসম্ভব, সেখানে তা যদি আমাদের জলাশয়ে ছড়িয়ে পড়ে তার পরিণতি হবে ভয়াবহ। টাইগার অস্কার নামের পাশে টাইগার থাকা এই শক্তিশালী মাছটি ইঁদুর, ব্যাঙ, সাপ, আরশোলা মাছ যে কোনো প্রাণীকে নিমিষে ছিঁড়ে টুকরো করে খেয়ে ফেলতে পারে। তাই এমন ভয়ঙ্কর মাছ যতই সুন্দর হোক না কেন তা অ্যাকুরিয়ামে রাখা বা নদী ও জলাশয় ছাড়া কখনোই উচিত নয়। এদেশের পরিবেশ, প্রকৃতি, জলবায়ু ও জীববৈচিত্র্য রক্ষার মহান শপথে আমরা স্বপ্ন দেখি। আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে আমরা অবিচল। আমাদের স্লোগান আওয়ার নেচার আওয়ার রাইট, সেভ দ্য নেচার, জয়েন দ্য ফাইট। এদেশের আপামর দেশপ্রেমিক বীর জনতাকে সাথে নিয়ে দেশের পরিবেশ, প্রকৃতি ও জীববৈচিত্র্য সহ সকল প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সময়ের সাহসী সন্তানেরা বারবার যুদ্ধে যায়, শত প্রতিবন্ধকতাকে পদদলিত করে বিজয়ীর বেশে ফিরে। আমরা প্রকৃতির সন্তান হিসেবে জলে, স্থলে প্রকৃতি, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার শপথ করছি। এসব ভাঙনকে ভাঙি, সৃষ্টিকে গড়ি। সুন্দরের কানে কানে বলি, এ দ্রোহ আমার। আসুন বাংলাদেশের সর্ববৃহৎ প্রকৃতি ও পরিবেশ রক্ষার প্রতিকৃত অন্যতম পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সংগঠন সেভ দ্য নেচার অফ বাংলাদেশ এর পতাকা তলে সমবেত হয়ে পরিবেশ বাঁচাতে ঐক্যবদ্ধ সংগ্রামে অবতীর্ণ হই। এ মিছিলে হারাবার নেই ভয়, নেই কোনো সংশয়। আগামী প্রজন্মের জন্য গড়ি নিরাপদ, সুস্থ, সুন্দর, বাসযোগ্য স্বপ্নের সবুজ পৃথিবী।